দাদা তুমি কোথায় যাইতেছো? বাজারে যাইতেছে, আসতে দেরি হইব, সাবধানে থাকিস। কি মজা, আজকে আমরা মিশনে যাব। তুই তাড়াতাড়ি করে সবকিছু রেডি কর। অনেকদিন পর আজকে আমার ভালো লাগতেছে, কারণ অনেকদিন পর দুই বোন আমরা পিকনিকে যাবো। আমি এক কাজ করি, দেখি গাড়িটা সবকিছু ঠিকঠাক আছে নাকি। আরে দাদা দিয়ে আবার বাসায় আইতাছে, এখন কি হবে? সবকিছু ঠিকঠাক আছে, এখন মিনি আসলেই হয়। মিনি তুই আমার গাড়িতে কি করতেছো? বন্ধুরা, তোমাকে যদি কোনোদিন বলা হয় এক পাশে 1 কোটি টাকা আর এক পাশে তোমার মা, তখন তুমি এই দুটার মধ্যে থেকে কোনটাকে বেছে নিবা? যদি সবার মতন তুমি তোমার মাকে বেছে নাও, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে বলে যাও তুমি কোন ক্লাসে পড়ো। আরে দাদা কিছু করি না, গাড়িটা অনেক ময়লা হয়ে গেছে তাই মোছা দিতেছি। আল্লাহ বাঁচাইছে, ধরা পড়ি নাই। আর দাদা তুমি দিয়ে আবার বাসায় এসে বললা? আরে মোবাইলটা নিতে ভুলে গেছিলাম তাই আবার ফিরে আসতে হলো। দাদা ভাই অনেক দেরি করে আসছো। কি বললি? কিছু না দাদা, দাদা চলে গেছে, মিনি তাড়াতাড়ি করে চল আর সবকিছু মনে করে নিয়ে নিস। বন্ধুরা তারপর কি হলো সেটা দেখতে হলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে পার্ট 2 লিখে যাও।